দিয়েছিলাম কতটুকু পুরো জগ কিন্তু ভরে গেছে দেখেন আমি কতটুকু পানি দিছি আর কতটুকু হয়েছে দেখেন মান্থলি আপনার 60,000 টাকা আপনি মিনিমাম ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা কফি মেকারে দেখবেন আপনার মিটারে মেড ইন কোরিয়া লেখা থাকবে। সুলভ মূল্যে ভালো ব্যবসা করতে পারবেন। এটা কয়েলের 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, আর 5 বছরের পাবেন ফ্রি সার্ভিস জং মরিচা। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার কফি মেকার মেশিন দেখাবো। এটা কিন্তু এক্সপ্রেসো সহ যারা আসলে দেখা যায় চা দোকানের বিজনেস করেন বা দেখা যায় রেস্টুরেন্টের বিজনেস করেন বা অনেকে কিন্তু চায় যে আমি হচ্ছে রাস্তার আশেপাশে হচ্ছে ব্যবসা করব, আপনারা কিন্তু এই ধরনের একটা এক্সপ্রেসো কফি মেকার মেশিন নিয়ে কিন্তু শুরু করতে পারেন। আর এটাতে কি কি করতে পারবেন আমরা জানাবো। আমরা আজকে রয়েছি নিউ কোকারিজ কর্নার, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় 423-424 নাম্বার দোকান। বিস্তারিত আমরা জানবো। আমাদের সাথে আজকে রয়েছে লিটন ভাই। লিটন ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে বলছিলেন যে কফি মেকার মেশিন দেখাবেন। জি কফি মেকার মেশিন দেবো, এক্সপ্রেসো কফি মেকার, যেটা আপনার চা কফি এবং দুধ চা, রং চা, কাঁচা পাতি চাও করতে পারেন। আপনি যদি চান ক্যাপাচিনো এটার মধ্যে করতে পারবেন, আমি দেখাই করা যাবে। মানে এই মেশিনটা দিয়ে কি কি করতে পারবো আমরা? আপনি নরমালি এটার মধ্যে কফি, রং চা, দুধ চা, কফি, তারপর হচ্ছে আপনার মানে দুধ চা করতে পারবেন, রং চা করতে পারবেন, কাঁচা পাতি চা করতে পারবেন, ক্যাপাচিনো করতে করা যাবে। কিন্তু এটার মধ্যে ঘটনা আছে ভাই, আপনি ধরেন আমাদের বাজারে কিন্তু অনেক ধরনের কফি মেকার আছে, তো এই সবই কিন্তু আসলে বাংলাদেশের তৈরি। সবই বাংলাদেশের তৈরি। অনেকে ধরেন যে এই স্টিকারটা চেঞ্জ করে বিভিন্ন নামের স্টিকার আপনার লাগায়া কালারিং করে 20,000-22,000 টাকা মনে করেন বিক্রি করে। তা আমি আমার ভিউয়ারদের জন্য বলবো যে আপনারা প্রতারিত হবেন না, ভালো জায়গায় ভালো জিনিস আপনি কিনবেন, প্রয়োজনে জাস্টিফাই করে কিনবেন। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালারিং করলে, এসএস এর মধ্যে কালারিং করলে এমনিতেই জং ধরে যাবে, কারণ এটা তো আপনার ধরেন আমি যদি একটা কালারিং করতে চাই মেডিসিন দিয়ে আপনাকে কালারিংটা করতে হবে। সেই মেডিসিনটা এমনিই তো দেখা যাচ্ছে কোনো জং মরিচা আসে না। তো আমি এটার মধ্যে যদি কালার অ্যাড করি, ঠিক আছে, সেটা কিন্তু আমরা অবভিয়াসলি জং মরিচা আসবেই। আচ্ছা আচ্ছা, প্রতারিত হবেন না, 10 দোকান জাস্টিফাই করবেন, তারপর কেনাকাটা করবেন। এটা হচ্ছে আমার মূল কথা। আর আপনারা মনে করেন এটাতে একটু আপনি খেয়াল করেন, আচ্ছা এখানে আমরা প্রত্যেকটা কফি মেকারে দেখবেন আপনার মিটারে মেড ইন কোরিয়া লেখা থাকবে। মেড ইন কোরিয়া, প্রোডাক্টসটা কোরিয়া থেকে আসে, ফিটিংটা বাংলাদেশি, মানে ফিটিংটা সব বাংলাদেশি এবং কয়েলটা দেখেন আচ্ছা এটা যে মেড ইন ইতালি। আচ্ছা এই যে মেড ইন ইতালি কিন্তু খোদাই করে লেখা আছে, এই মেড ইন ইতালি, এটাও ইতালি থেকে আসে, ফিটিংটা হয় বাংলাদেশে। আচ্ছা, অনেকে বিভিন্ন নাম দিয়ে আপনার এই কফি মেকারটা বাজারজাত করতেছে, 20,000, 22,000, 24,000 টাকাও বিক্রি করতেছে। তারা যাতে না ঠকে, ঠিক আছে, এবং সুলভ মূল্যে যাতে প্রোডাক্টটা পায়, জেনুইন প্রোডাক্টটা পায়, তাদের উদ্দেশ্যে বলতেছি আমরা রেটও কম দিব এবং এটার মধ্যে কি কি করতে পারবেন সেটা আমি আপনাকে দেখাই দিব। আচ্ছা আমরা কাজে চলে যাই। এই মেশিন দিয়ে কি কি করা যাবে? এটা প্রথমে আমাদেরকে হিট দিয়ে নিতে হবে মেশিন। হ্যাঁ, প্রথমে আপনি হিট দিয়ে নেবেন, ঠিক আছে। আমরা এই মেশিনটা হিট দিয়ে নিই, এটা কিন্তু জিরোতে আছে। আর এই মেশিনটা আমরা হিটে যেহেতু দিয়েছি, এটা কি 2 পর্যন্ত উঠলে আমরা 2 পর্যন্ত হইলে আপনি এটা কাজ করা উপযোগিত হবে, ঠিক আছে। তারপর অটোমেটিক। আর আমি এটার ভিতরে কি আগে পানি দিয়ে নিতে হবে? পানি দিয়ে নিতে হবে। এটা 16 লিটার ক্যাপাসিটি ভাই। 16 লিটার পানি দেওয়ার জায়গাটা কি? এই যে পানি দেওয়ার জায়গাটা হচ্ছে এখানে। পানি দিয়ে দিতে হবে। অপারেটর সিস্টেমটা আমরা সুন্দরভাবে দেখাই দিব কিভাবে কি করা আছে, নিয়মাবলীও কিন্তু আপনার লেখা আছে ভাইয়া সাগুল ভাই, সবাই বুঝতে সুবিধা হবে। মনে করেন আপনার নরমালি এটার মধ্যে 16 লিটার পানি রিজার্ভ থাকবে। আর এটার ওয়াটটা অনেকে জিজ্ঞাসা করে, এটা ওয়াট হবে 1500 ওয়াট। 1500 ওয়াট। নরমালি আমরা যদি একটা মনে করেন আয়রন ব্যবহার করি, আয়রনের ওয়াটই কিন্তু 1500। আর এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, মানে একবার হিট হইলে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। একবার হিট হইতে সময় লাগবে সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট নাকি? হ্যাঁ, প্রথম অবস্থায় এটা 20 থেকে 25 মিনিট সময় নেবে। হিট হয়ে গেলে আপনি 24 ঘন্টা অনবরত ইউজ করতে পারবেন। আর নরমালি আপনার এটা খুব লাভজনক একটা মানে ব্যবসা, ঠিক আছে। এটার মধ্যে আপনার 16 লিটার পানি যদি আপনি ইউজ করেন, আমাদের নরমালি যে দেখেন, আচ্ছা এক কাপ, এই যে কাপটা, আচ্ছা মানে 150 গ্রামের কাপ একটা, আচ্ছা 150 ml এর কাপ, 150 ml এর কাপ। এটা আপনি নরমালি এটার মধ্যে 200 কাপ আপনি করতে পারবেন। এই কফিটা যদি আপনি 20 টাকা করে ইউজ করেন, আচ্ছা মানে বিক্রি করেন আর কি, ঠিক আছে, নরমালি আপনার 2000 টাকা প্রতিদিন আপনি বিক্রি করতে পারবেন। মানে আমার একটা কফিতে খরচ হবে সর্বোচ্চ 5 থেকে 60 টাকা, 60 টাকা যদি আমি একটু ভালো করতে চাই। আর সেক্ষেত্রে আমি 20 টাকা বিক্রি করলে তো আবার 10 টাকা থেকে 12 টাকা, 10 টাকা থেকে 12 টাকা। আর আমি নরমালি বলি, আমি আপনাকে 30 টাকা ইনভেস্ট করলে 200 টাকা বিক্রি করতে পারবেন। কিভাবে করবেন সেটাও দেখা দিচ্ছি আপনাকে। এই যে আমি একটু পানি নিয়ে নিলাম, আমরা একটা গ্লাসে হচ্ছে একটু একটা জগে একটু পানি নিয়ে নিই। আচ্ছা চলবে। দেখেন ভাই কতটুকু পানি নিছি, দেখেন আমরা হচ্ছে জাস্ট পুরো জগের অল্প একটু পানি নিলাম। আচ্ছা এর সাথে হচ্ছে আমাদেরকে দুধ আছে, চিনি আছে, আমার কাছে রেডি কফি আছে। আচ্ছা ঠিক আছে, জাস্ট কিভাবে তৈরি করবেন? হ্যাঁ, এই যে আমি অল্প একটু রেডি কফি দিলাম। আচ্ছা আগে একটু কফি দিয়ে দিলাম, ওকে ঠিক আছে, দেখেন চলবে, আর দেওয়ার দরকার নাই। এই যে আমরা হচ্ছে কফির গুঁড়াটা দিয়ে দিলাম প্রথমে সাদা পানিতে, হালকা একটু
চাইলে কেউ দুধ মিশিয়ে নিতে পারবে। আচ্ছা, দুধ লাগে না, আমি রেডি কফিতে এমনিতে নরমালি দুধ লাগে না, দিলাম, হালকা চিনি দিতে হবে। ঠিক আছে, হালকা একটু চিনি দিয়ে নিলাম। কতটুকু দিছি ভাই? দেখেন আমরা কতটুকু দিছি, আপনারা দেখেন এখন কিভাবে বানাবেন। দেখেন হ্যাঁ, এই যে দেখেন, আমরা যদি দেখাই এটা হচ্ছে এক্সপ্রেসোটা কিভাবে তৈরি করবেন। এই যে ফ্যানাটা কিন্তু এখন জাস্ট এটা খুলবেন আর এটা কিন্তু ফ্যানাটা আস্তে আস্তে দিবে, আস্তে আস্তে ফ্যানাটা দিবে। দেখেন আমরা কিন্তু 30 সেকেন্ডও সময় লাগবে না। দেখেন আচ্ছা, এটা ফোম হয়ে যাবে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনার ফোমটা তৈরি করতে হয়। দেখেন দেখেন আমরা দিয়েছি পানি কিন্তু এতটুক, অলরেডি অর্ধেক হয়ে গেছে। দেখেন একটু নিচে দেখেন, দেখেন কত সুন্দর আমাদের কফি। এই মেশিনটা যখন আপনারা হয় কি নতুন নিলে 1-2 দিন আপনারা ইউজ করতে একটু প্রবলেম হবে, মানে পরে আপনি ইউজটা শিখে ফেললে সুন্দর করতে পারবেন। হ্যাঁ দেখেন ওকে 30 সেকেন্ড আরেকটু হিট দিই, দেখেন এটা পুরোটা ভরে যাবে। দেখেন ওকে, দেখেন আমরা দিয়েছিলাম কতটুকু, পুরো জগ কিন্তু ভরে গেছে। দেখেন দেখেন এটার যে ফ্লেভার এবং স্বাদটা ওকে। আপনি আমরা নরমালি একটু দেখেন। কাফে ওকে একটা কাপ একটু ঢাইলে আমরা দেখাই। ওকে ফেনাটা দেখছেন ভাই? দেখেন ফেনাটা কিন্তু অনেকখানি হয়েছে, একটু ঢালেন। আমি কতটুকু পানি দিছি আর কতটুকু হয়েছে দেখেন। দেখেন কত সুন্দর। নরমালি আপনার যে কোনো টি স্টল কিংবা রেস্টুরেন্টে যদি যান, এই কফিটা 50 টাকা বিক্রি করে। আমি যদি 20 টাকা করেও ধরি নরমালি, ঠিক আছে, আপনার 20 টাকা করে ধরলো আপনি প্রতিদিন 2000 টাকা করে আপনি বিক্রি করতে পারবেন। 10 টাকা করে লাভ করলেও দেখা যাচ্ছে ভালো একটা প্রফিট। মান্থলি আপনার 60,000 টাকা আপনি মিনিমাম ইনকাম করতে পারবেন। আচ্ছা আচ্ছা, খরচ বাদ দিয়ে আপনার 30-40 হাজার টাকা মানে অনায়াসে থাকবে। আচ্ছা লিটন ভাই, আমরা তো এটা কফি করলাম, আর কি কি করা যাবে এখন এটা দিয়ে? আমি মনে করেন কফিটা তো শেষ করলাম, ঠিক আছে, আমি ওকে রং চাও করে দেখায় দিই। এটা কফি আমরা করে দেখায় দিই। আচ্ছা আমরা আগে একটু রং চাটা করব, পাশাপাশি দুধ চা কিভাবে করবেন আমরা আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা এটা কিন্তু একবারে নরমাল পানি নিছি। আচ্ছা এখন এই যে দেখেন আমি হাত ধরতে পারতেছি। দেখেন এটা কিন্তু এখন নরমাল পানিটা নিলাম, রং চা বানাবেন। রং চা এবং দুধ চাও করতে পারবেন। দুধ চা করা যাবে। আচ্ছা আমরা একটু করে দিচ্ছি। ওকে এই পানিটাকে আপনি পুনরায় গরম করতে হবে না, কিছু করতে হবে না, আপনি এইটা দিয়েই এক কাজে দুই কাজ আপনি করতে পারবেন খুব সহজে। নরমাল পানিটাকে গরম করতে হলে জাস্ট কয়েকবার আমরা প্রেস জাস্ট করলে আপনি এই যে একবার এসপ্রেসো ছাড়েন। এটা অলরেডি গরম হয়ে গেছে, তাই তো? এটা অলরেডি দেখেন এই যে গরম হয়েছে, ধোঁয়াটা দেখছেন? ওকে ঠিক আছে, এখন আমি মনে করেন আমি কাপে, আচ্ছা আমরা ঢাললাম। এখন আমরা ধরেন এটা রং চা করব, রং চা করব, ঠিক আছে। আমি তো যতটুকু পরিমাণ চিনি দরকার আমি চিনি দিলাম। এটা কিন্তু নরমালি বোঝানোর জন্য আমি এটা করে দেখাচ্ছি ঠিক আছে। এই যে একটা টি ব্যাগ নেন, একটাই নেন আমরা। ওকে কারণ ওকে একটা আমরা টি ব্যাগ দিয়ে দেখেন। এই যে দেখেন জাস্ট এখন এটা কাস্টমারকে দিয়ে দিবেন রং চা। ওরে কালারটা দেখেন খুব জোস। আপনি যদি নরমালি, ঠিক আছে, এটা যদি গরম না হইতো, আচ্ছা আমি এই যে নরমাল পানি দিলাম, আবার গরম পানি নিলাম আর কি। আচ্ছা নরম পানি আমি একবারে নরমাল পানি ওকে আমরা একটা নরমাল পানি দিয়ে দেখাই। আচ্ছা এই যে নরমাল পানিটা নিলাম। নরমাল পানিতে কিন্তু আপনার কালার আসবে না, জীবনও কালার আসবে না। নরমাল পানিতে টি ব্যাগ দিলে কিন্তু কালার আসবে না। আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা যদি দেখাই, হ্যাঁ এই যে এটা কিন্তু এই যে দেখেন চুবায় ধরে রাখছি, কালার কিন্তু আসবে, কিন্তু কালার আসবে না। আচ্ছা আচ্ছা আসছে তো সেক্ষেত্রে কালার কিন্তু আসবে না। ওকে আচ্ছা এটা আমরা করলাম। এখন তো আমরা এটা রং চা করছি। এখন আপনি যদি মনে করেন যে আমি কাঁচা পাতি চা, একটু দুধ চা বানাই, দুধ দিয়ে দিল তো আপনি নরমালি কাঁচা পাতি চা কিংবা আপনার, আচ্ছা আচ্ছা ওকে কাঁচা পাতির চা করতে চাইলে এটার মধ্যে হচ্ছে আমরা কাঁচা পাতিগুলো দিয়ে দিব। আচ্ছা দেখেন পাতি দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা এটা বোঝানোর জন্য আপনারা যেভাবে চান খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা কাঁচা পাতিগুলো দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা পাতি দিয়ে দিলাম, ঠিক আছে। কাঁচা পাতি দিয়ে আমি এখন কাঁচা পাতি, চিনিটা একটু সাইডে নেবেন না পড়ে যাবে। ওকে আচ্ছা চিনি দরকার হলে চিনিও দিয়ে দিলাম না, অসুবিধা চিনি ছাড়াই করে দেখেন আমরা একটু। এই দেখেন কাঁচা পাতিগুলো দিলাম। এটাতে একটু হালকা দুধ দিয়ে দিলে কিন্তু দুধ চাটা খুব সুন্দর হবে। আমরা চা পাতা কম দিয়েছি, আপনারা চাইলে আরো বেশিও দিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে। এটার মধ্যে দুধ দিলে কিন্তু দুধ চা হয়ে যাবে। এই যে একটু হালকা দুধ দিয়ে দেন, আমরা দুধ চাটাও করে দেখাই। হালকা একটু দুধ দিয়ে দিলাম। ওকে আর দেওয়ার দরকার নেই। এখন জাস্ট দুইটা প্রেস করলে কিন্তু দুধ চা। দেখেন খুব জোস। দেখেন ব্যবসাটা আপনার উপরে, আপনি যেভাবে করেন, যেভাবে আপনার সুবিধা। দেখেন দুধ চা হয়ে গেছে, দুধ চাটাও কিন্তু হয়ে গেছে খুব সুন্দর। তো লিটন ভাই এই যে আমরা কফি মেকারে মানে আপনার যেটাতে করলাম দুধ চা, রং চা, এক্সপ্রেসো কফি মেকার, এই মেশিন একটার ভিতরে আপনার 4টা আইটেম আপনি করতে পারবেন। দুধ চা, কফি চা, রং চা, কাঁচা পাতি চা, ক্যাপাচিনো চাইলে ক্যাপাচিনো করতে পারবেন। এখন এটা আপনার রেস্টুরেন্টে হোক, নরমাল টি স্টলে হোক, আপনি এইটা নিয়ে, ঠিক আছে, খুব সুন্দরভাবে সুলভ মূল্যে
ভালো ব্যবসা করতে পারবেন, এটার সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা দিচ্ছেন কিনা? এটা কয়েলের 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, আর 5 বছরের পাবেন ফ্রি সার্ভিস। জং মরিচা কিংবা আপনার এই আপনার এটা যদি জং ধরে যায়, এই আপনার এক্সপ্রেসো এটা যদি আপনার নষ্ট হয়ে ড্যামেজ হয়ে যায়, রিপ্লেসমেন্ট পাবেন। আর এটার সাথে আমরা নরমালি একটা কেটলি দিয়ে দিচ্ছি। অনেকে মনে করেন যে আমি তাড়াহুড়োর মধ্যে আমি কারেন্ট চলে গেল, ঠিক আছে, আমি ইনস্টল করে রাখলাম। আচ্ছা আচ্ছা, এই ধরনের একটা কেটলি। আচ্ছা আচ্ছা, ও আবার মানে ফ্লাক্সটা ফ্রি থাকবে, মানে আপনি করে রাখলেন, কাস্টমার আসলে যাতে আবার গরম সাথে সাথে আপনি দিতে পারেন। ঠিক আছে, ভালো একটা জিনিস, খুব সাথে সাথে দিতে পারেন। মানে আপনি একবার তৈরি করে দিলেন, আপনি তো যখন কাস্টমার সাথে সাথে আসবে না, এই গরম করে রেখে দিলেন, কাস্টমার আসবেন সাথে সাথে দিয়ে সাথে সাথে আপনি দিয়ে দিতে পারলেন। আর এটা কি ফ্রি থাকবে? ফ্রি দিব, ঠিক আছে। আর নরমালি আমরা 100টা কাপ 100 কাপ আমরা দিয়ে দিব, এটার সাথে দিয়ে দিব। আচ্ছা, এখন দামটা বলবেন ভাই আপনার। এইটা বাজারে এগুলা 20,000 22,000 25,000 টাকা বিক্রি করে, কিন্তু আমরা কাস্টমারের এবং আমাদের ভিউয়ারদের উপলক্ষে যারা না ঠকে একবারে সুলভ মূল্যে দিব, ওয়ানলি 14,000 টাকা। 14,000 টাকা আপনি জাস্টিফাই করে নেবেন। আবারও বলে দেই, কেউ প্রতারিত হবেন না। আপনার এই আমাদের এটা দেখেন, ব্ল্যাকবেরি এবং ডায়মন্ড গোল্ড। আচ্ছা, এটা এক্সপ্রেসো লেখা হইতে পারে, ব্ল্যাক ডায়মন্ড লেখা হইতে পারে, বিভিন্ন লেখা আপনি ইউজ করতে পারেন। কারণ কি দেখেন এটা কিন্তু স্টিকার, এটা নরমাল একটা স্টিকার, যে যেভাবেই নেন। আপনি যদি চান যে আমি কালার করে নিব, কালার করে আমি দিতে পারবো। মানে প্রোডাক্টটা ভালো, কিন্তু স্টিকার এক একজন এক একটা লাগে কিন্তু ইউজ করছে। আচ্ছা আচ্ছা, এটা নরমালি বোঝানোর জন্য আমি আপনাকে বলে দিলাম, কেউ প্রতারিত হবে না। আচ্ছা, আপনাদের এটার দাম রাখছেন হচ্ছে মাত্র 14,000 টাকা। 14,000 টাকা। 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে বাইরে কিভাবে ডেলিভারি? ঢাকার ভিতরে আপনি ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই কফি মেকার মেশিনগুলো নিতে পারেন।